সিং সাউন্ডের ডিসিশনটা কেন? আমি গিয়ে দেখলাম যে পুরো জায়গাটা সাউন্ড প্রুফ। ইটস আ ভেরি ভেরি হেভিলি পারফরমেন্স ওরিয়েন্টেড ফিল্ম। If you are diligent, if you do your lines and you come, and if there is an actor inside you, your best performance always happens in front of the camera. Dubbing is only for fixing of some words here and there. Performance elevation, dubbing যে হয় না আমি বলছি না, কিন্তু সেটা সেই অভিনেতাদের সঙ্গে হয় যারা ডাবিং এর উপর নির্ভর করে। I decided no, we will retain the actual performance because actual performance are actually like the theater performance. মানে they were performing live. এবং এতটাই সেটা অর্গানিক, এতটাই সেটা স্পন্টানিয়াস। ওর পারফরমেন্স দেখে স্বস্তিকা ডায়লগ বলে যাচ্ছে, ওর চোখে জল দেখে রুক্মিণীর চোখে জল আসার কথা ছিল না, কিন্তু জাস্ট ওই মোমেন্টে ওর চোখে জল দেখে রুক্মিণীর চোখে জল চলে আসে। এই মুহূর্তগুলো যদি সিং সাউন্ডের কমফর্ট লেভেলটা অ্যাক্টরের মাথায় থাকে যে আমি যেটা করছি সেটাই থাকবে, এই কমফর্টটা থাকলে কিন্তু দ্যাট লেভেল অফ পারফরমেন্স ক্যান বি রিচ।